ফুরিয়ে যাওয়া জানুয়ারিতে ব্যক্তিগত একটা মানুষ ছিল। ডিসেম্বরে এসে মনের জানালা খুলে দেখি সে আর নাই। ইটস ওকে। মানুষ হারিয়ে যাওয়া এই পৃথিবীর নিয়ম থেকে যাওয়াই আশ্চর্য। কারো চলে যাওয়া দেখে অত চোখ ঝাপসা করতে নেই, অত ভেঙে যেতে নেই। তুমি যে ভিতরে ভিতরে ভেঙে গিয়েছো তা দেখাতে নেই। জানোই তো, মানুষ ভাঙা বাড়ির ইট অবধি খুলে নিয়ে যায়। 2021 ডিসেম্বরের মাঝামাঝি এসে যে যুবক একটা চাকরির অভাবে প্রিয়তমাকে হারিয়ে ছটফট করেছিল, এক রাতে যে যুবক স্মৃতি, চোখের জল, ব্যর্থতা এবং নিজের প্রতি তীব্র ঘৃণাকে রশি বানিয়ে অঙ্ক কষে ফেলেছিল আত্মহত্যার, সে যুবক এই ডিসেম্বরে এসে কর্পোরেট চাকরির জয়েনিং লেটার হাতে রেল স্টেশনে বসে হাউ মাউ করে কাঁদে। তাকে বলবে সে, চাকরিটা পেয়ে গেছি, এবার তো বাসায় নিশ্চিন্তে জানাতে পারো। ওই যে একটা গান আছে না, চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো। বেলাটা আর নেই, কিন্তু চাকরিটা ঠিকই হয়ে গেছে। গত শীতে পছন্দের একটা শাল মাকে কিনে দেওয়ার বড্ড শখ হয়েছিল, কিন্তু শেষমেশ পকেটের দিকে তাকিয়ে আর কেনা হয়নি। এই ডিসেম্বরে এসে মানি ব্যাগ ভর্তি টাকা রয়েছে ঠিকই, কিন্তু কার জন্য কিনবো শাল? মায়ের তো নতুন কবর হয়ে গিয়েছে নিম গাছের নিচে। আগের বছর যে তরুণী বড্ড পাগলামি করেছিল একটু কথা বলার জন্য পাঁচটার মানুষের সাথে, রাতের পর রাত জেগে নিজেকে নষ্ট করে ফেলেছিল রোজ একটু একটু করে, একটার পর একটা বিয়ের সম্বন্ধ ভেঙে দিয়েছিল হারানো মানুষটাকে ফিরবে বলে, এই শীতে এসে সেই মেয়েটা সংসারী, পাগলামো আর করে না। আর মনে রাখিনি আমায় কোনো অপদার্থ প্রেমিককে। এখন সে অপেক্ষা করে কখন সন্ধ্যায় স্বামী ঘরে ফিরবে। গত বছরে বেহায়া প্রেমিকা এবছরে এসে একটা ফুটফুটে কন্যা সন্তানের মা, নাম তার অপেক্ষায়। চমৎকার এই পৃথিবীতে ভাঙা গড়ার নিয়ম বড্ড অদ্ভুত। আজকে যে প্রাণবন্ত হয়ে 32 পাটি দাঁত কেলিয়ে হাসে, কাল তার চোখে জল ভেসে যায়। এবছর যাকে ভালোবেসে পরের বছর তাকে ঘৃণা করে, এবছর যার জন্য অপেক্ষা করে পরের বছর তার জন্য অপেক্ষাই ফুরিয়ে যায়। এবছর যেই ব্যর্থতা কলার চেপে ধরে, পরের বছর সেই ব্যর্থতা সফলতা হয়ে জীবনের বুকে আবার ফিরে আসে। অভাব স্বভাব সবকিছুই বদলায়। সুতরাং মনে রাখবেন, নেক্সট ইয়ার সামডে you will be different. You will no longer want to think you want now. You will want think you didn't want before. Get ready to grow and welcome to your new journey. ধন্যবাদ।